আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা ডেইলিতে তোমাকে স্বাগতম। আজকে আমি আমাকে বাইত মাছের ডিম ক্যাং করে রান্ধি সেটাই তোমাকে দেখাম। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। মাছের ডিম ইনকে করে রান্ধিলে কিন্তু খেতে খুবই মজা লাগে, আবার বানানোও সহজ। তার জন্য করে আমি একটি বড় মাছের ডিম লিছি। মাছের ডিম কিন্তু আমরা কম বেশি সবই খাই, খেতেও ভালোই লাগে। এখন আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে পেঁয়াজগুলো দিয়ে নিন ডিমের মধ্যে। কাঁচা পত্তের কুচি দেন, আদা রসুন পেশা, লবণ, হলদি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এর মধ্যে আবার বেসনও দেব দিয়ে হাততে ভালো করে মেখে নেব। এই মাখাটা কিন্তু হাততে মেখে নেওয়া লাগবে, চামচ দিয়ে মেখে নিলে অতটা ভালো হবে না, ওই জন্য হাততে মেখে নেওয়া লাগবে। বেসন অল্প কম মনে হলো দেখে আমি আবার পরে বেসন দিয়ে নিই। দেখো মাখা আমার হয়ে গেছে। এইদিকে অল্প বেসন পরে আসলো। মিনা আর মিঠু দেখো ওরা মনে করিচ্ছে যে ওগুলো কি পড়ছে, ওরা খাবার গেছে। পরে দেখিচ্ছে যে বেসন আর খেলো না। এইদিকে আমি হাঁসের জালটা ধরে নিছি, নিয়ে তাওয়া তুলে দিছি। তাওয়াতে আবার কিন্তু একবারে ডুবো তেলও দিইনি, একবারে কমও দেয়নি তেল, আবার বেশিও দেয়নি। এখন মাছের ডিমগুলো বড়ার মতো করে ভেজে নেব। এই সময় কিন্তু ঘাসের জালটা আস্তে আস্তেই দেওয়া লাগবে, তাছাড়া আবার বড়াগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে, ওটা আরও বেশি শক্ত শক্ত হয়ে যাবে। মাছের ডিম কিন্তু এমনিতেই জালত পড়লে অল্প শক্ত হয়ে যায়। দেখো বড়াগুলো আমি লাল লাল করে দুই পিঠেই ভেজে নিয়েছি। সবগুলো বড়াই আমি ইঁকে করে ভেজে নিয়েছি। দেখো আমরা অনেকেই আছি যে মাছের ডিম পছন্দ করি না, খাই না, কিন্তু ইনকে করে মাছের ডিমের বড়ার তরকারি রান্ধিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই বড়া কিন্তু এমনিতেই খাওয়া যায়, কিন্তু আজকে আমি তরকারি দিয়েই রান্ধি। মাখা মাখা ঝোল থুয়ে দেবো, খেতেও ভালো লাগবে। এখন আর একটা কড়াইতে তেল দিয়ে লিছি, এর মধ্যে পেঁয়াজ ভেজে নিই তেলানি দিয়ে। পেঁয়াজের মধ্যে অল্প পানি দিন, তাছাড়া ময় মশলা দেওয়ার সময় আবার পুড়ে যাবি, তো ওই জন্য পানি দিয়ে নিলে ভালো হয়। এর মধ্যে এখন পেঁয়াজ পেশা দিছি, আদা রসুন পেশা দিছি, লবণ, হলদি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পত্তের গুঁড়ো দিয়ে তেলতে ভালো করে ভেজে নেব। এই মাখা মাখা ঝোল করার জন্য কিন্তু পেস্টটা পিষেই দেওয়া লাগে। পেস্টটা পিষে দিয়ে ঝোলটা গাঢ় গাঢ় হবেই, খেতেও ভালো লাগবে। তাও আমি 5 মিনিটের মতো তেলতে ভেজে ভেজে কষে নিয়েছি। এর মধ্যে এখন মাছের ডিমগুলো দিয়ে দেব, দিয়ে বড়াগুলো ভালো করে কষে নেওয়া লাগবে। বড়াগুলো দিয়েও আমি 4-5 মিনিটের মতো ধরে কষে নিচ্ছি, যাতে বড়ার মধ্যে ময় মশলাগুলো ভালো করে ঢোকে। ওই জন্য করে ভালো করে কষে কষেই নেওয়া লাগবে। বড়ার ঝোল দিয়ে বেশি জাল দেওয়া লাগবে না, তো ওই জন্য করে মশলাগুলো ভালো করে কষে নেওয়া লাগবে। তাছাড়া আবার মশলা কাঁচা কাঁচা গন্ধ থাকবে, ওটা আবার খেতেও ভালো লাগবে না। 5 মিনিটের মতো কষে নিয়ে দেখো আমি ঝোল দিয়ে দেব। ঝোলটা কিন্তু একবারে বেশি দেইনি, আন্দাজ করে ঝোল দিছি। ঝোল দেওয়ার পরে আমি 5-7 মিনিট রাঁধে নিয়েছি। জোরে জাল দিয়ে দেখো ঝোলগুলো কমে গেছে, উপর থেকে ফাইন তেল উঠিছে, তরকারি কিন্তু হয়ে গেছে। এই সময় কিন্তু ধনের কুচি দিলে কিন্তু ভালোই লাগে, ধনের পাতা। কিন্তু আমি ধনের পাতা দিচ্ছি না, তো বামুনি আবার ধনের পাতা পছন্দ করে না, তো সেই জন্য দিনও না, যে মিশিয়ে দিলে ঝোলটা আর খাবি না নি। তোমরা একদিন হলেও কিন্তু কিনকে করে মাছের ডিমের বড়ার তরকারি খাইয়ে দেবো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম ভাতের সাথে খেতে ভালোই লাগবে। আমরা তো ইনকে করে মাছের ডিম আসলেই কিন্তু খাই, আমাদের কাছে তো ভালোই লাগে।
এখন এনা ব্যাটির তুলে তোমাকে দেখায় যে ক্যাঙ্কা হলো আমার মাছের ডিমের বড়ার তরকারি।